অন্যদিকে মহিষাদল, সেখানে আবারও পুকুর ভরাটের অভিযোগ পেয়ে পুকুর ভরাট বন্ধ করার নির্দেশ ব্লক প্রশাসনের। টাকিতেও সরকারি জায়গায় নয়াঞ্জলি এবং লাগোয়া পুকুর ভরাট। পূর্ব মেদিনীপুরের মহিষাদল, এখানে আবারও পুকুর ভরাট। হলদিয়া মেচেদা রাজ্য সড়ক লাগোয়া মহিষাদল সিনেমা মোড়, এখানেই রয়েছে একটি পুকুর, সেটাই মাটি ফেলে প্রায় ভরাট করে দেওয়া হয়েছে। এখানে পুকুর ভরাট রাতের অন্ধকারে চলেই যাচ্ছে এবং রাত্রেবেলা অনেক লরি এখানে প্রায় পাস করে এবং এই পুকুর ভরাটের জন্য আজকে পরিবেশের ভারসাম্য রক্ষা থেকে বিরত হচ্ছে। পুকুর ভরাটের বিরুদ্ধে সরব স্থানীয়রা, অভিযোগ পৌঁছয় মহিষাদলের বিডিওর কাছে। তারপরই পদক্ষেপ, তদন্তের নির্দেশ দেন মহিষাদলের বিডিও। পুকুর ভরাট বন্ধ করতে বলেন বিএলআরও। বিএলআর অফিসকে জানানো হয়েছে এবং বিএলআর সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে, তারা ব্যবস্থা নিয়েছে, তার এগেইনস্টে স্টেপও নিয়েছে। তাদেরকে বলা হয়েছে রেস্টোরেশন করার জন্য, নির্দিষ্ট টাইমও দেওয়া হয়েছে, রেস্টোরেশন করবে। আর যদি না করে তাদের আইনত ব্যবস্থাও নেবে। উত্তর 24 পরগনার টাকি, এখানেও পুকুর ভরাট। টাকি পুরসভার 11 নম্বর ওয়ার্ড, এখান দিয়ে গিয়েছে টাকি রোড। রাস্তার পাশে সরকারি জায়গায় নয়াঞ্জলি, তারপরই পুকুর আর জমি। সম্প্রতি এই পুকুর আর জমি কেনেন সুমন দালাল নামে এক ব্যক্তি। সুমনের টাইলসের ব্যবসা, স্থানীয়দের দাবি তিনি গোডাউন করতে চান, তাই পুকুর তো ভরাট করেইছেন, এমনকি সরকারি জমিতে থাকা নয়াঞ্জলিও বুঝিয়ে দিয়েছেন। মাটি দিয়ে পুরো পুকুরটা ভরাট করে দিয়েছে। কি করবে জানেন? বিল্ডিং নয়, এখানে ওই ইয়ে হবে আর কি, গোডাউন টাইপের। কিন্তু পুকুর ভরাট করা তো বেআইনি, এরকম এলাকার মানুষকে বারণ করেনি। কেউ তো বারণ করতে দেখিনি, শুনিনি, কিছুই করিনি। আমরা হচ্ছে এটুকু জানি, মোটামুটি ভালোই বড় পুকুর ছিল। ওখানে কোনো পুকুর ছিল না, ওটা বাস্তু জমি ছিল। আর সামনে যেটা নয়াঞ্জলি যে কিছু জায়গাটা, ওটা নিচু জায়গা ছিল, ওটাকে উঁচু করা হয়েছে, সুসমান করা হয়েছে। সেটা আমি বলে দিয়েছি, ওটা কালকে ওটা বালি কেটে দেবে। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, কোনো নাম আমাদের কাছে বড় বস্তু না। কে সুমন দালাল, কে কি বিষয়বস্তুটা বড় প্রশ্ন না। প্রশ্ন হলো টাকি পৌরসভা এই কাজ হতে দেবে না, আমরা কঠোর পদক্ষেপ নেব। পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক এবং উত্তর 24 পরগনা থেকে অনুপম সাহা, নিউজ 18 বাংলা।